হ্যালো ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড স্টুডেন্টস, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। সেটি হলো ভাওয়েলস অ্যান্ড দেয়ার সাউন্ডস। এর আগের টপিকে আমরা ভাওয়েলস, কনসোনেন্টস এবং সেমি ভাওয়েলস নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। আমরা যদি ইংলিশ ওয়ার্ডসগুলো সঠিকভাবে উচ্চারণ করতে চাই, তাহলে আমাদের ভাওয়েল সাউন্ডগুলো ঠিকঠাকভাবে জানতে হবে। তোমরা এই ভাওয়েল সাউন্ডসগুলো আমি এই বোর্ডে সুন্দরভাবে লিখে দেব। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে কিংবা ভিডিও পজ করে খাতায় টুকে নেবে এবং পুরো মুখস্থ করে ফেলবে এই সাউন্ডসগুলো। তার কারণ ভবিষ্যতে এই সাউন্ডসগুলোর সাহায্যে তোমরা ওয়ার্ডসগুলো সঠিকভাবে উচ্চারণ করবে। কেমন? তো শুরু করি। প্রথমে আমরা 5টি ভাওয়েলের মধ্যে প্রথম ভাওয়েল এ থেকে কি কি সাউন্ড বের হয় সেটা দেখে নিই। তাহলে এ থেকে আমাদের প্রথমে যে সাউন্ডটা আসবে সেটা হচ্ছে অ। তাহলে এ থেকে অ সাউন্ড যেটা বের হয় তার জন্য আমরা কিছু ওয়ার্ডস লিখবো। সেখানে দেখতে পাবো এ থেকে কি কিভাবে অ সাউন্ডটা আসছে। তাহলে অ দিয়ে আমাদের কি কি ওয়ার্ড আমরা লিখতে পারি, উদাহরণ হিসাবে আমরা এখানে কয়েকটি ওয়ার্ড লিখব। যেমন BALL বল, CALL কল, ALL অল, FALL ফল, এটসেট্রা। এরপরে এ থেকে কি সাউন্ড আসতে পারে? আ আসতে পারে। যেমন কার, ফার, জার কিংবা প্রপার নাউন রাম, রাবিয়া, এটসেট্রা। এ থেকে এ সাউন্ড আসতে পারে। যেমন ফ্যাট, র্যাট, ব্যাট, ক্যাট, এটসেট্রা। এগুলো দেখো প্রত্যেকটি এ সাউন্ড দিচ্ছে। এফ এ ফ্যা, আর এ র্যা, বি এ ব্যা, সি এ ক্যাট, এটসেট্রা। এবার 4 নম্বর যে সাউন্ডটা আসতে পারে এ থেকে সেটা হচ্ছে এ সাউন্ড। এ থেকে এ সাউন্ড আসতে পারে। যেমন গেট, হেট, মেট, ডেট, ইত্যাদি। তাহলে এখানে দেখো সব এ উচ্চারণ আসছে। গেট, জি এ গে, এইচ এ হে, এম এ মে, ডি এ ডে। তাহলে এগুলো এ সাউন্ড দিচ্ছে। এরপর আমরা চলে যাব সেকেন্ড ভাওয়েল ই সম্বন্ধে। তাহলে ই থেকে আমাদের কি কি সাউন্ড আসতে পারে? প্রথমে দেখে নিই ই থেকে ই সাউন্ডই আসতে পারে, হর্ষ ই। যেমন বি, হি, মি, শি, এটসেট্রা। দি, টিএইচই দি। এখানে একটা কথা বলে দিই, টিএইচই আমরা কখনো কখনো দা উচ্চারণ করি, আবার কখনো কখনো দি উচ্চারণ করি। কেন এরকম? কেন? এর একটা নিয়ম আছে। সেই নিয়মটা আমরা যখন আর্টিকেল করব তখন কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সেটা দেখতে পাবে। এরপরে ই থেকে আ সাউন্ড আসতে পারে। যেমন জাম, টার্ম,
হার, মেকার এটসেট্রা। এখানে দেখো ই থেকে আ সাউন্ড আসছে, জি ই আর এম জার্ন, টি ই আর এম টার্ন, এইচ ই আর হার, এম এ কে ই আর মেকার ইত্যাদি। ঠিক আছে, এরপরে ই থেকে এ সাউন্ড আসতে পারে, যেমন জিইটি গেট, পিইটি পেট, এমইটি মেট, এসইটি সেট ইত্যাদি। তাহলে এখানে দেখো জিইটি গে, পিইটি পে, এমইটি মেট, তাই না, এসই তে কি আসছে সে আসছে। তাহলে এরকম ভাবে ই থেকে আমাদের এ সাউন্ড আসতে পারে। তাহলে এটার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা আই থেকে কি কি সাউন্ড আসতে পারে সেটা দেখে নিই। তাহলে প্রথমে আই থেকে কি সাউন্ড আসছে, হর্ষই সাউন্ড আসছে, ই সাউন্ড আসছে, যেমন শিপ, ফিট, মিস, পিন এটসেট্রা। তাহলে এখানে দেখো আই থেকে হর্ষই সাউন্ড দিচ্ছে, শিপ, ই আসছে, ই উচ্চারণ, শিপ, এসে চাইপি শিপ, এফ আই ফি, এম আই মি, পি আই পি ইত্যাদি। ঠিক আছে, নেক্সট আই থেকে আ সাউন্ড আসছে, যেমন জি আই আর এল গার্ল, বি আই আর ডি বার্ড, এস এইচ আই আর টি শার্ট ইত্যাদি। তাহলে এখানে দেখো আই থেকে কিন্তু আ সাউন্ড আসছে, কিরকম জি আই আর এল গার্ড, বি আই আর ডি বার্ড, এস এইচ আই আর টি শার্ট, তাহলে আ সাউন্ড আসছে, তাই না। এরপরে আই থেকে আই সাউন্ড আসতে পারে, যেমন আইস, মাইন্ড, কাইন্ড, বাইট এটসেট্রা। এখানে দেখো আই থেকে কিন্তু আই সাউন্ড আসছে, কিরকম আইস, আইসি আইস, এম আই এন ডি মাইন্ড, কে আই এন ডি কাইন্ড, বি আই টি ই বাইট, তাই না। এরকম আরো অনেক ওয়ার্ডস রয়েছে। এরপর আমরা চলে যাব নেক্সট ভাওয়েল ও সম্বন্ধে। তাহলে ও থেকে আমাদের কি কি সাউন্ড আসে সেটা দেখে নিই। ও থেকে প্রথমে ও সাউন্ড আসতে পারে, যেমন গো, পোট্যাটো, সোয়ালো এটসেট্রা। এখানে দেখো ও থেকে কিন্তু ও সাউন্ড আসছে, যেমন জি ও গো, পি ও পো, টি এ টি ও পোট্যাটো, এস ডব্লিউ এ এল এল ও ডব্লিউ সোয়ালো লো ইত্যাদি। তাহলে এখানে কিন্তু ও থেকে আমরা ও সাউন্ডই পাচ্ছি। নেক্সট হচ্ছে ও থেকে অ সাউন্ড আসতে পারে, যেমন বিও ওয়াই বয়, টিও ওয়াই টয়, পিও টি পট, এইচ ও টি হট। অর্থাৎ এখানে কিন্তু ও থেকে অ সাউন্ড আসছে, বি ও ওয়াই ব, টিও ট, পিও প, এইচ ও হ। তাহলে এরকম হট, পট, টয়, বয় এরকম অ সাউন্ড পাচ্ছি আমরা। নেক্সট আছে ও থেকে আ সাউন্ড, অর্থাৎ ও থেকে আ সাউন্ড আসতে পারে, যেমন ও ইউ আর আওয়ার, ও ইউ টি আউট, এফ ও ইউ এন ডি ফাউন্ড, টি ও ডাব্লিউ এম টাউন এটসেট্রা। তাহলে এখানে আমরা কিন্তু ও থেকে আ সাউন্ড পাচ্ছি, আওয়ার, ওতে আ উচ্চারণ হচ্ছে আউট,
ফাউন্ড, FOUND, ফাউন্ড, TOWN, টাউন, তাই না? এরপরে ও থেকে হর্ষ সাউন্ড, হর্ষ উ সাউন্ডও আসতে পারে, যেমন ডু, টু, হু, এটসেট্রা। তাহলে এখানে দেখো ওতে কিন্তু হর্ষ সাউন্ড আসছে, DO, ডু, TO, টু, WHO, হু। তাহলে এটার একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি লাস্ট ভাওয়েল ইউ সম্বন্ধে। তাহলে ইউ থেকে আমাদের এই সাউন্ডগুলো আসতে পারে, যেমন প্রথমে ইউ থেকে ইউ সাউন্ডই আসতে পারে, যেমন TUBE, টিউব, MUTE, মিউট, HUGE, হিউজ, FUEL, ফিউল, এটসেট্রা। তাহলে এখানে দেখো ইউ এর সাউন্ড ইউই আসছে, টিউব, TUBE, টিউব, মিউট, হিউজ, ফিউল, এটসেট্রা। এরপরে ইউ থেকে হর্ষ উ সাউন্ড দিতে পারে, হর্ষ উ। তাহলে কি হর্ষ উ সাউন্ড কিভাবে, যেমন উদাহরণ হিসাবে আমি লিখতে পারি PUT, পুট, FRUIT, ফ্রুট, SUGAR, সুগার, FULL, ফুল, এটসেট্রা। তাহলে এখানে ইউ থেকে হর্ষ সাউন্ড আসে, যেমন PUT, পুট, পু, উ, FRUIT, ফ্রুট, SU, সুগার, FULL, ফুল। এরপরে ইউ থেকে লাস্ট সাউন্ড যেটা আসছে সেটা হচ্ছে আ, যেমন আমব্রেলা, আম্পায়ার, শান, এটসেট্রা। তাহলে এখানে দেখো ইউতে কিন্তু আ সাউন্ড দিচ্ছে, আমব্রেলা, আমব্রেলা, UM, আম্পায়ার, SUN, সান, এটসেট্রা। একটা স্ক্রিনশট নিয়ে নাও। বেশ, তাহলে এই হচ্ছে আমাদের ভাওয়েল সাউন্ড সম্বন্ধে আজকের আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একটা লাইক এবং শেয়ার করে দেবে। থ্যাংক ইউ, বাই বাই।